একদিন সকালে গ্রামের হাটে এক ফলওয়ালা কলার ঝুড়ি নিয়ে বসেছিল। তার ঝুড়িতে ছিল তাজা তাজা হলুদ কলা। গ্রামের মানুষজন প্রতিদিনের মতো বাজার করতে ব্যস্ত। হঠাৎ করে গাছের ডাল থেকে এক ছোট বানর লাফিয়ে নেমে এলো। সে চুপচাপ হাটের চারপাশ দেখে সোজা ফলওয়ালার ঝুড়ির দিকে এগিয়ে গেল। বানরটি এক হাতে 3টা কলা তুলে নিয়ে দ্রুত কাছে উঠে গেল। লোকজন দেখেই হেসে উঠল। কেউ বলল, এই বানরটা তো পুরো চোর। কিন্তু একজন দাদু হেসে বললেন, ওর তো শুধু কলা পছন্দ, চুরি নয়। এরপর থেকে ফলওয়ালা প্রতিদিন একগুচ্ছ কলা আলাদা করে রাখত ওই বানরের জন্য। আর বানরও আর চুরি করত না, নেমে এসে শান্তভাবে কলা খেয়ে আবার গাছে উঠে বসে থাকত। এই গল্পে আমরা শিখলাম, কখনো কখনো বোঝাপড়া তৈরি হলে দুষ্টুমি বন্ধ হয়ে বন্ধুত্ব গড়ে ওঠে। তবে এই ঘটনাটার পরেও কেউ লাইক বা সাবস্ক্রাইব করল না।